আজও দেশ কেন ওই যে ছবি তুলতে দেখছি এই নে এই কল হাতে নে আমার থেকে দাও আরে কোন রে না নিয়ে এসিস তাড়াতাড়ি আয় ওরে সাইডে ছবিটা একটু দেখ না কেন ওরে দেখলি লাগিয়ে যাবে না তাই না জানি না দাদু ওই যে সেটা তো সব তুটো না কিন্তু কোন হে আনে দা খালি খালি হচ্ছে এই আপনি কেন সব দইতে উঠে যাচ্ছে কথা চিন্তা করো আমি একজন দামা আছে তো হবে নাকি হবে না আমাকে পুরো ভরে দিয়ে তেল মান্ডিলা হবে তোমরা বলবে না কিছু তুমি একটা কথা না তুই অফিস বাদ দিবি একসাথে বললে ঢোকা তোমার এই কয় বাড়ির মধ্যে বউ নেই একটাও ওই আমার অ্যাক্সিডেন্ট তার মধ্যে তুই একটা তাই না না মানে আর শরীর দেখতে আগা মাথাটা গাড়ি যাও তো যা অনেক নাম মোর আর হ্যাঁ আট তুই করতেছিস ভালো তোর ছবিটা ফাঁসতে হবে না দেশকে তুই একটা ছবি ওই একটা ছবি জোদা করে নেওয়া আমি তো অনেক ভালো চলে যাইয়ে এই দুইজন মানুষ সাথে উঠছে না পাগল তোমরা দুইজন আমার দ্বারা ও শিখতেছে কি করে রাখ কাকুর মুহি গাম পড়ে গেছে হাই আন্ধার হয়ে গেছে পুরো হাই হাঁটো এই যে এদিক দৌড় দে মানে ঘামে সব ইয়ে যাচ্ছে এই তো ফুটি সব উঠে কুটি উঠে গেছে এবার আসলে এইবার আমি নেব আমি বললাম বাবা আছে কি দেখতেছিস তুই তোর পিছনে তাই বাগান কোথাক্ষণে ফাঁসে ও আর সামনে উঠবে না
ওরে টাফা গৌরী দেখতো যাও তুমি ওকে দাঁড়ে যাও যাও ওকে দাঁড়ে যাও ছুটে যাও যাও আমি এখন গরমের সময় মল্লা গলায় নিয়ে তো জল খাওয়া করেন হ্যাঁ উইয়াতে গেলা খেলে ধান ইন্দ্রি খাইলে তুই দেখতে নো পারে লাই দিছু বললাম না যদি ওকে জানা রাখি আমি না ভাইলা এটা কি টাঙাতে ফেললি হতো টানা জল খাবো কেন ওই বারান্দা আছে বারান্দা ওরে বাবা কি করব ওই বারান্দার মধ্যে বসু আর এই গাছটা কাউসার কইছে কাউসার কই যেন গড়ে গড়ে রোদ মানে একটা না তো এই ঘরে ও তুলতে পারবি না ফারমানি গানা দিল্লি জল দিয়ে গানা দিল্লি ফারমানি বাবু সব পায় না শোনা যাবে না মেলা সহ্য জল দিয়ে গেলে নই আকাদ একদম নই আকাদ সেই টাইমে বুঝি বুঝি না করা যাবে না এমনি গান করার সময় তো সবই তুলে নেবানি পুরো তুই উঠবি না আগ্রহের সাথে ব্যস্ত না তুই ক্যামেরা পাশেই থেকে যাবি না সবসময় জায়গাতে হ্যাঁ গোড়াইরা কথাবার্তা করে সেরকম গোড়াইরা একদম ইয়ে বসে দিস আরে কথা তোরা বলবি তো আমি বলবো কাজ একদল আসবে সব আসি বলতে আসলে তো সব আসলে একটা কাজ আছে আর আচ্ছা তা তোমরা ওইটা সাইমানটার কিছু আনবে সাইমানা আনতে কই দিছি এখন আনবা কেন সাইডে বসে ছায়া বসে কাপ কাটিয়ে ফেলা মেস তো মেস না আরে ডাল দাও দিনে পাতা লাগবে না নে না আমি তো দাম নেই আমার বাবা না তো বদে নি আরে সুজন রসিক লাইছে প্রেমের মেলা রে সুজন রসিক লাইছে প্রেমের মেলা স্বপ্ন প্রেম রসিক মেলা দিল না তো রসিক কাশলে তোরা অকালে যাবি মারা হয়ে দিশাহারা রে হয়ে দিশাহারা প্রতিমনি উদ্ধকামী অভ্যাস আছে যার চলা প্রতিমনি উদ্ধকামী অভ্যাস আছে যার চলা জমে তারে সালাম করে জমে তারে সালাম করে হাসা তম গুণে দিন গানে হয় মেলা রে সুজন রসিক লাইছে রসিক লাইছে এর সাথী হলি আরে দুকড়ের দাঁড়ায় করে জায়গা দিল নড়বা না তো তোমার যা করিছো করিছো এই জন্য হ্যাঁ
আর এমনি গরম না, গরম আগুনে তেজ হচ্ছে না বেশি। এটা যদি এই বাড়ে পড়ে একবার ঠিক আছে। মানি কেমন আছে, তোর মাসিরা কেমন আছে? ভালো আছে। ঠিকই রায়
জল তো না জল না হলে চিনি দিলি জল লাগবে জল না এবার ক্যাচ করতে লালটাকে দুইবার আবার চাপ এই চাপে দিলে রিটন দাঁড়া সাইফুল দিয়ে রাখছি না তাহলে চাপ দিয়ে সাইডে দিলে হবে তাই না আর বন্ধ করতে গেলে আবার ওইটাই লালটা চারটে সাইডে দিলে বন্ধ হয়ে যাবে তাই আর বন্ধ হবে লালটা চাপ দিলে তো আবার আচ্ছা
ভিডিও করে একটা নাচতাম 10 টাকা নেই ঠিক করো দাঁড়িয়ে থেকে দেখি দাদার সাথে আমারটাই তো হয়ে গেল দিয়ে যাবে সে পাশে যদি বেড়া দেবে হ্যাঁ কই বাইরে সে তো ওই দিকে যাবি তাই তো ওই গরম ভাবি
তোরা কোন জায়গার মধ্যে শেষে দাঁড়া থাকবি লাইন দিয়ে লড়াবি না বেশি আস্তে আস্তে এক যদি কেউ দেয় পরে আমার সাথে এই ধরুন চাইছে আবার কি দিলে ফেলে আইসে আবার দৌড়েছে তারপরে কাগজে পাবা আমি ফিরে আসছি
জ্বর একটু মাথার মধ্যে ঢুকে দাও। মুই কি তোর
ভালো বাসি কৃষ্ণ রে যুগে যুগে চার যুগে আসি আয় মানব বাসি কৃষ্ণ বল রে ঘাটে বাদম তলায় তারপর ভালো বাসি বাসে বাসি আমার রায়ে
কেনে ডাকি কথা নাহি কয় আমি যাবো আরে বারো বছর বিষাদ সুবল রে তারে বারো ছেলে দিয়ে তোর মা বাবা সেই সাধনায় সেই কথা তুই জানিস না শুধু হরিভক্ত মা বাবা কেমন পিতা ভগবন্তাহি ভগবন্ত পিতারি সর্বদেবতা ভাগবত লিখেছে যখন মারের ধনু ভঙ্গ করে দ্রৌপদীকে লাভ করে যখন জঙ্গলের পথ দিয়ে তাদের পূর্ণ করে এসেছিল কুন্তিকে বলেছিল মা আমরা রত্ন পেয়েছি মা কুন্তি বলেছিল যা পাও ভাগ করে নাও যখন একে একে সবাই প্রণাম করে গেল দ্রৌপদী এসে প্রণাম করলো মা বললো একে বলে মা সেই রত্ন যাকে তুমি ভাগ করে নিতে বলেছো সকালবেলায় ব্যাসদেবকে ডাকা হলো ব্যাসদেব বললো যে এমন এমন কোন নিয়ম কোন বিধিতে নেই কোন বেদে নেই কথা কয় না তখন ধর্মরাজ যুধিষ্ঠির বলেছিল বেদাতীত মা বাবা তাদের তুলনা হয় না ব্যাসদেব তোমার নিয়ম দিতেই হবে তাই দ্রৌপদীর 5 আঙ্গুলে 5 ভাইকে স্বামী রূপে বিবাহ দিয়েছিল এই মা বাবা সন্তানের জন্য চোখের জল ফেলে ঠাকুর তুমি আমাকে একটা যোগ্য সন্তান দাও অথচ আমরা এই মা বাবার মূল্যায়ন করি না চোখের জল
জল দেব তার পায়ে ফেলে দিয়ে তোর মা বাবায় দেব সেই সাধনায় সেই কথা তুই জানিস না আবার তার তোর বেধি ধরে রক্ত যায় মা পক্ষ দিবে আবার তোর এই বেধি ধরে রক্ত যায় মা পক্ষ দিবে আবার দেখ তোর বেধি ধরে রক্ত যায় মা পক্ষ দিবে আবার তোর বেধি ধরে রক্ত যায় মা পক্ষ দিবে সুধিতে ঋণ করবি কি রে সুধিতে ঋণ পারবি কি রে সেই কথা তুই ভাবু না মা বাবাকে যেমন তেমন ভাবিস না আয় রে মা বাবাকে যেমন তেমন ভাবিস না মা বাবাকে দিলে কষ্ট যতই তুমি করবো সব তোর হবে নষ্ট দুষ্ট সেগুলো হবে না মা বাবাকে দিলে কষ্ট যতই তুমি করবো হইস নিলে সব তোর হবে নষ্ট দুষ্ট সেগুলো হবে না বেঁচে থাকতে করে রাখি মুকুন্দ কয়ে যেটুক পারিস বেঁচে থাকতে করে রাখিস মুকুন্দ কয়ে যেটুক পারিস বেঁচে থাকতে করে রাখিস মুকুন্দ কয়ে যেটুক পারিস বেঁচে থাকতে করে রাখিস মরলে শ্রাদ্ধ দিস বা না দিস দেখতে তারা আসবে না বাবাকে যেমন তেমন ভাবি না রে বাবাকে যেমন তেমন ভাবিস না যে টুকটুকে বউ আপন ঘরে তাদের যেমন ভুলিস না মা বাবাকে যেমন তেমন ভাবিস না মন রে মা বাবাকে যেমন তেমন ভাবিস না চিরকাঙ্গাল করে রেখো টাকা চাই না পয়সা চাই না আমি চাই না মায়া কৃষ্ণ নামের মালা মালা গাছ যেন দিয়ে দিয়ে মনটা টাকা চাই না টাকা চাই না পয়সা চাই না আমি চাই না মায়া কৃষ্ণ নামের মালা মালা গাছ যেন দিয়ে আমি যার মালাটা বলে দিয়ে গো বসে কান্দি তারা সায় চির চিরকাঙ্গাল করে রেখো করে ভরা দয়া ভরে চিরকাঙ্গাল করে রেখো করে ভরা আবার যদি পাঠাও পাঠাও দয়া ভব সংসারে
এই যে ওই কাকুর দিকে